কালকে আমরা সি সাইডে যেতাম, সি সাইডে লাগিয়ে পিকনিক রেডি করা ওর, এটা হলো কাবাব ফ্রাই করা ওর, এটা হলো চিকেন কাবাব, চিকেন চাপলি কাবাব ওটা আরও কিছু ফ্রাই করে রাখা হয়েছে, চিকেন অলরেডি ডান। আর আপনারা মিক্স দেখাই দেবো ওই লোক চিকেন কাবাবের মিক্স যেটা, এটা হলো চিকেন কাবাব, এটা পাকিস্তানি স্টাইলে বানানো হয়েছে। ও দোকা সি সাইডে যাওয়ার লাগি বার্গারের বানানো হয়েছে, মিনি বার্গার্স, আর ড্রিঙ্ক আনা হয়েছে, পাপুডাম আনা হয়েছে, মাফিন আনা হয়েছে, তারপরে স্নোবল আনা হয়েছে। খাইতে খাইতে একবারে সই দিয়ে দিতাম। আর ফকির বার্গারের যে সালাদ যেটা দিয়ে বলে লেটিস আর কিউকাম্বার সালাদ যেটা করা হয়েছে, বাই মেলন বাসি আনছি, ওলা লাল বার হয়েছে, হইতাম কিতা খালি খাইতা আর মজা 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 হইতা। কাবাব তো বানান নিছে, কাবাব তো টেস্ট করা লাগবো না, কাবাবটা টেস্ট হয় নাই। মজা আছে, কাবাব ড্রাই না, সল্ট আছে ইনাফ, আর সকল যত ফ্লেভার রাইট আছে, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম। আপনারা আমার ভিডিওর বিগিনিংয়ে দেখলে বুঝবা আমরা কাবাব টাবাব হলদা বানাইছি। আমরা আজকে বনমত বিচও যাইলাম, দেখতে পারা আমার ঘরে দিয়ে ক্রাউড। তা আমার হোরবাড়ির ফ্যামিলি সহ, আমি সহ, আমরা ফ্যামিলি সহ আমরা 29 পিপল বুক করছি আমরা এক কোচের মাঝে। আর রেস্ট অফ দ্য পিপল আমরা লোকাল ওসল থেকে ফিল আপর। আর আমরা এখন আসছি মিল্টন স্ট্রিট ওসল। আর এখান থেকে আমরা কোচ আইবো, আমরা টাইম দেওয়া হয়েছে 7:30 কোচ সারবো, এখন 8:15 বাজে। আমরা অলমোস্ট সকল আছে একটা ফ্যামিলি লেগে আমরা ওয়েট করলাম, আমরা বড় মামার ফ্যামিলি লেগে ওয়েট করলাম, তারা আইলে। আর কোচ এখন আইসে না, টু বি অনেস্ট, কোচ আইলে আমরা সকল কোচ উঠে দিব। আর আপনারা আমরা লগে থাকবো আজকে। আর আমার বনমাও তো আই থিঙ্ক 2 years থেকে আমরা আবার গেছিলাম বনমাও, তো ওটার ব্লগ যদি দেখতে চান আপনারা দেখতে পারবা। আর আজকে নয়া ব্লগ আপলোড হবো ইনশাল্লাহ লেটার ইন দ্য নাইট। আর আমরা লাগে দোয়া করবা আমরা আজকে ভালো ওয়েদার পাই, আর আমরা লাগে আমরা লগে থাকা আর ব্লগ এনজয় করবা। আমরা ওখানে সার্ভিসে দাঁড়াইছি, আর আমরা গাড়ি একবারে 8:30 এক্সাক্ট টাইম 8:30 আমরা লিভ হয়েছিলাম ওসল থাকি। আর এখন 1 hour 15 minutes আমরা ড্রাইভ করিয়া, এখন বাজে 9:45। আমরা ইয়ত দাঁড়াইছি, একটা সার্ভিস স্টেশনে দাঁড়াইছি। যারা যারা টয়লেটে যাওয়া দেখা তারা টয়লেটে যাই না কুইকলি। সো আমরা 15 minutes ব্রেক আছে সার্ভিস স্টেশনও। আর আমি পুরো আপনারা দেখাইলাম সার্ভিস স্টেশনটাকে লেখা, আপনারা সার্ভিস স্টেশনটা দেখতে পারা আমাদের কোচ ড্রাইভার। আর সার্ভিস স্টেশনের রইল গিয়া এখানে আছে মোটর সার্ভিস স্টেশন যেটা ওটা। এখানে মার্কস স্পেন্সার আছে, KFC আছে, গ্রেগস আছে, কোস্টা আছে, WH স্মিথ আছে, বার্গার কিংস আছে, প্রেটে ম্যানেজার আছে। সো ওই সবগুলো আছে এখানে ভিতরে, বইবার জায়গা আছে। তো আমরা কোচের যে অর্গানাইজার যে তারা হচ্ছে আমরা কোল্ড ড্রিঙ্ক লইতাম পারবো বা হট ড্রিঙ্ক লইতাম পারতাম না। তো বেশিরভাগ মানুষ আসলে টয়লেটে যাই আর সকলে মোটামুটি অলমোস্ট খানি লই লিছেন। আর এখানে দেখলাম চার্জিং পয়েন্ট হল আছে, যা যা গাড়ি চার্জ করা লাগে তারা গাড়ি চার্জ করতে পারবা। প্লাস পেট্রোল স্টেশন আছে, পেট্রোলও ফিলিং করা যাইব। এখানে দেখলাম নয়া একটা শপ, এটা হলো গিয়া চাও লেছে, চাও এশিয়ান কিচেন। বেসিক্যালি খাড়ি, তারপরে চাইনিজ যেটা ওগুলো তারা করে। এটা হলো গিয়া কোস্টা দেখেন আপনারা, এরপরে WH স্মিথ যেটা, এটা হলো গিয়া বার্গার কিং, আর এটা হলো প্রেটে ম্যানেজার। আর এখানে দেখলাম ফুল হাউস যেটা, আর লাকি কয়েন এগুলো লাগে আমার কাছে লাগে অনেকটা ভিডিও গেম ওটা সব। এটা বন্ধ আছে এখন, ওই লাগে কোস্টা কফি, এটা হলো গিয়া মার্কস স্পেন্সার, সিম্পলি ফুড। আর এনি সার্ভিস স্টেশন শোনা যাওকা আপনারা ক্রিসপি ক্রিম ডোনাট যেটা পাইবা, আর দেখো কত সুন্দর হয়ে তারা হাজার দিচ্ছে। এগুলো গিয়া ফেভারিট ডোনাট। আমরা সার্ভিস একবার গেছি, লিটল বিট লেট, about 10 minutes late আসলাম আমরা। আর ওখানে টাইম গিয়ে বদমাত সাইড। আর ওয়েদারটা কোন সময় লাগে কিছু পালাওয়ার, কোন সময় লাগে পাওয়া। আকাশের চূড়া মেঘ আছে দেখতে পারে আপনারা, কিছু সাদা মেঘ, কিছু কালা মেঘ, ব্লু স্কাইও দেখা যায়। আর মাসাল্লাহ দিন নাইস করছে, হোপফুলি দিন আল্লাহ থাকবো। আর আমরা এনজয় করবো আমরা ডেটে। আলহামদুলিল্লাহ আমরা শান্তিমতো ইয়ে পৌঁছেছি। আমরা আসলে বেশি লাকি নাই আজকে, আজকে ওয়েদারটা বেশ নাইস করছে না, কেন একটু গুড়ি গুড়ি বৃষ্টি দিচ্ছে একটু আগে। আর বাতাস কখনো অতটা নাই এমনি, কিন্তু ওয়েদারটা কিন্তু গরম আছে। আর আপনারা দেখতে পাররা পানি পানি দেখতে পাররা, আমরা আস্তে আস্তে যাই এমনি পানি খান্দাত। আমরা আছি একবারে বিচের মাঝে,
আর সান দেখা যায় কেন, আর সানটা একটু ভিজা ভিজা আছে, আবার একটু সরাইলে ড্রাই আছে, অত বেশি ম্যাগ দিচ্ছে না, বা একটু ওয়েদারটা ওয়েট রয়েছে, আর প্রচুর বাতাস। আসলে আজকে রাইড যেই নাই সি সাইডের লাগে, বা আমরা তো অলরেডি ডিসাইড হয়ে লাইছি, আমরা কোচ ট্রিপে হয়ে লাইছি। সো আমরা কোনো অপশন আছে না আজকে না আইয়া। নিউয়ে দেখি আমরা কতক্ষণ থাকা যায়। আর এখন বাজে লোকাল টাইম গিয়া 1:30 হয়ে গেছে। তো আমরা 5 o'clock আমরা যাই মুখে কোচো, আর 5:15 কোচ লিখছি। দেখতে পারেন রাস্তার সমুদ্র, আর বন্যাতে আমার খুব ভালো লাগে, পানিটা সবসময় ক্লিন থাকে, আর খুব নাইস। চাহকা ভিডিও সরকা আমরা প্ল্যান করবো, ওখানে উঠে গিয়ে পাওয়া যায়নি, যেহেতু বেশি বাতাস দেয় না, রাস্তা মেঘও গায়। তো আমরা নিড সাম শেল্টার, ওখানে দেখলাম তো শেল্টার আছে, রুফ আছে, পাওয়া যাইব। যেটা আর যেটা হয় সিলেট সেন্টার যেটা আছে, আর ঠিক ক্যামেরা লাইফ গার্ড আছে, লাইফ গার্ডে তারা ফ্ল্যাগ এখন টাঙায় আছে। সো বেশি যাইতে না, লাইফ গার্ড এখন আছে, তারা কন্টিনিউ তারা ঠান্ডা আছে সেফটি লাগে। আমরা পয়লা ওই যে ব্রিজ যেটা দেখলাম, ব্রিজের হো সাইডে বসলাম। আমরা মামাতারা লন্ডন থেকে আইসুন, তারাই ও সাইডে বসুন। সো আমরা এখন এই সাইড থেকে চেঞ্জ হয়ে আমরা ও সাইডে আইসি। আমরা ব্রিজের তলে দিয়ে আছি, আচ্ছা বালিবাদে 28 কষ্ট আছে। আর ওটা দেখা নেই হারি রংসেন রেস্টুরেন্ট, ফেমাস তারা ফিশ চিপস আমরা আবার খাইছিলাম, এক্সপেন্সিভ আছে। আর ওটা ওইটাকে আমরা ঠেলিয়ে আমরা ওখানে সময় বইম। আমরা 29 পিপল আমরা আহত আছেন, একজন বেমারি আইতে পারছেন না, 28 পিপল আইসি, সকল আমরা একসাথে বইম। আর দেখা সুন্দর লাগে, ভেরি নাইস। খালি একটা হইল গিয়া কমপ্লেন, ওয়েদারটা একটু ভালো হইতে যদি আমরা ট্রিপটা আরও মজা হইল অনেক। আমরা পিকনিক কমপ্লেন করে দিয়েছি, দেখার ড্রিঙ্ক আপনার আগে দেখাচ্ছি আমরা কাবাব, আর ওটা সালাদটা, আর স্যান্ডউইচ আমরা সকালে বানাইমু। আমরা সকালে বানাইছি, এটা হলো টুনা স্যান্ডউইচ, আর এটা হলো গিয়া চকলেট দিয়া স্যান্ডউইচ, আর এটা হলো গিয়া নাটুলা চকলেট দিয়া স্যান্ডউইচ, এবং ফিশ পাঞ্চি। আর আরও খালি আছে, আমরা সকলে শেয়ার করে খাই, দেখাইলাম আমরা সকলে খাই না আমরা গরম মানে আমরা গরম মেজো মোমো বইছই তো কাছে সাইডে কিলা বার্গার বানানি হয়, মিনি বার্গার ট্রাই করলাম। বিসমিল্লাহ এরা যারা দেখা এলাকা আমরা লোক আইসি করছো, আর খারাপ দেখা ফ্লাইটা মধ্যে আর আমার দিকে পাওয়া যায় এটা ভালো লাগে। মারিলাম কত সুন্দর সাগর, একটু বেশি যদি গরম হইত রোদ উঠলে ভালো লাগতো, অনেক ঠান্ডা বাতাস, ঠান্ডার লাগে কফ উঠে যায়। আর এখানে দেখো তারা যে সুন্দর ঘর বানিয়ে রাখছে, ঘরগুলো কিন্তু রেন্ট নেওয়া যায়, একটা দুইটা রেন্ট নিতে পারবা, আর থাকতে পারবা, স্টোরেজের লাগে আপনি খাই করতে পারবো। ফোকাস ক্যামেরা, that's it, got everybody in my camera. মাছ উঠে আগে না, বাতাসের সকল মাছ লিখে যায় আর কি। ডিয়ার ভিউয়ার্স, দেখানি আপনারা এটা হলো আমার ফেভারিট কাইট। আমি আজ থেকে 5 ইয়ার্স আগে আমি টার্কিতে গেছিলাম, টার্কি থেকে লইয়া আসলাম। সো এভরি টাইম আমি সি সাইডে যাই, আমি অলওয়েজ আমার কাইট লইয়া যাই। আজকে কিন্তু রিয়েলি নাইস ওয়েদার ফর দ্য কাইট, দ্য অনলি প্রবলেম ইজ নো সান।
আমরা দেখো কিলাহান কাইট উড়াই আর দেশে তো কাইট উড়াইতাম আর এটা এখন বিদেশে ইয়া পাইছি ওয়ান্সে ইয়ার আমি আবার কাইট লিয়ে যাই এনজয় করি আপনারা দেখো ওয়েদার বাক্কা বাদ একটুক্ষণ পরেও বৃষ্টি আর থামি থামি বৃষ্টি আর বৃষ্টিটা বেশি বড় না গুড়ি গুড়ি বৃষ্টি পড়ে বা এরপরে দেখো প্রচুর মানুষ আর আজকে কিন্তু একটা জিনিস নোটিস করানি সকল মানুষ হ্যাড টু ঠক খবর ঠান্ডা বেশি আর মানুষের প্রিপারেশন লিয়ে আইসন সিসাইডর লাগি যে রেইনর লাগি কোট টপার কোট লিয়ে আইসন আপনারে আমি বনমা টাউন সেন্টার দেখাইলাই আমার খয়দি দেখাবার প্রাইমার্ট তারপরে সব পাইনাফল আছে আমি আস্তে আস্তে টাউন করলাম আপনারা দেখতে থাকা ছোটো টাউন বেশি বড় নাই তারপর আপনার যেটা দরকার ফাইল বা সকলটা আমি দেখো শপিং করে যাওয়ার সময় ওখানে পার্ক করলে ওখানে একটা প্লেস দেখলাম আর এখানে দেখো পাখি আর 3টে ছোটো ছোটো বাচ্চা পাখি কালা রঙের আপনারা জানলাম না দেখলাম কি এটা দোকান একটা পাখি আছে আর এখানে দেখো পানির কুয়ারা আছে আর এখানে শাপলা ফুল যেটা শাপলা ফুল ফুটিয়ে রয়েছে দেখো নাইস ভিউ নাইস লিটল গার্ডেন লাখান হচ্ছে ছোটো একটা পার্ক লাখান এখানে একটা শপ আছে আর ছোটো লেক আছে এখানে এটা লগা বনমত পেয়ারর খান্দাত এটা লগে আমরা হই বাংলাদেশ আর কি আমরা চা খাইলাম সিসাইডের মাঝে আমরা ছোটো মামা আর ছোটো মামি স্পন্সর করছেন আমরা চার মাঝে সুগার নাই মিল্ক নাই সো ইটস ওকে হেলদি টি আমরা পাইলাম আর দেখো সিসাইডের মাঝে মানুষের আইসক্রিম পাই আমরা চা খাইলাম বিকজ আমরা ঠান্ডা লাগিয়েছে সকল আজকে আমরা ব্লগ এখানে শেষ করলাম বনমত আজকে এখন 4:15 হয়েছে আমরা 5 o'clock কোচর যেখানে কোচ থামে আমরা কোচর ওখানে যাই মুগি আমরা সকলে আছি সকলটা আইডিয়া করিয়া আর যারা যারা আমার ধৈর্য ধরে আমার ব্লগ দেখছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ আর ইনশাল্লাহ আবার দেখা হইব না এখনো ব্লগও না এখনো পেয়েছো আপনারা সবাই ভালো থাকবা আমরা লাগি দোয়া করবো আসসালামু আলাইকুম